সোহান বাই, কেউ আপনাকে ফোন করছে। সোহান বাই, কেউ আপনাকে ফোন করছে। সোহান বাই। কেউ আপনাকে ফোন ঠিক করছে। এরকম ভাবে আজকের পর থেকে 30 সেকেন্ডের রিংটোন বানাইতে পারবেন বাংলায়। 30 সেকেন্ডের রিংটোন বানাইতে পারবেন যে কোনো মানুষের নাম দিয়ে, আপনার প্রিয় মানুষের নাম দিয়ে এবং আপনার যে কোনো মানুষের নাম দিয়ে বানাইতে পারবেন এবং আপনার নিজের নাম দিয়েও বানাইতে পারবেন। শুধু বাংলায় 30 সেকেন্ডের রিংটোন আমি যেভাবে বানাইছি আমার নাম দিয়ে আপনারাও ওইভাবে পারবেন, আপনাদের নাম দিয়ে যে কোনো মানুষের নাম দিয়ে বানাইতে পারবেন। তো এটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো অলরেডি আমরা কাজটি শুরু করে দিব, কোনো বক করবো না। তার আগে আপনারা এখান থেকে গুগল প্লে স্টোরে গিয়ে গুগল ক্রোম ব্রাউজারটি আপডেট করে নেবেন। তার জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে লাগবে না, গুগল একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখান থেকে কাজটি করতে পারবেন। এখানে গুগল ক্রোম টাইপ করবেন, আপডেট দিলে আরও ভালো হবে। আপডেট দিয়ে এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। তো আমি অলরেডি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তারপর এখান থেকে ওপেন করা, তারপর এখান থেকে চার্জ বারে আসবেন। চার্জ বেড়ে আসে এখান থেকে লিখবেন fdmr.prty। লেখার পর এখান থেকে চার্জ করে দিবেন। চার্জ করার পর একটি ওয়েবসাইটে নিয়ে আসবে, এই নেম রিংটোন মেকার fdmr.prty এই ওয়েবসাইটটি। তো এখান থেকে নেম রিংটোন মেকার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজটি ইংলিশটি বাংলা করে দিবেন। আমরা যেহেতু বাংলা রিংটোন বানাবো, এখান থেকে আপনারা মিউজিক এড করার জন্য সিলেক্ট মিউজিক এই অপশনটিতে ক্লিক করবেন। আমি যে রিংটোনটি মানে যে মিউজিকটি অ্যাড করছি আমার নামের সাথে, এটা গুগল কোম্পানির, এই মিউজিকটি আপনারা চাইলে ইউজ করতে পারেন। যদি এটি না ভালো লাগে তাহলে এখান থেকে আপনারা শো মোর রিংটোন এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আলাদাভাবে অনেকগুলো রিংটোন চলে আসবে। আপনার পছন্দ মতন রিংটোন থাকলে এখান থেকে চার্জ বারে ক্লিক করে আপনার রিংটোনটি এখান থেকে অ্যাড করতে পারেন। এখান থেকে যে কোনো একটি রিংটোন অ্যাড করতে পারবেন। এখান থেকে শুনে আপনারা ক্লিক করে অ্যাড করতে পারবেন। আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে অ্যাড করব। তো আমি এখান থেকে একটি প্লাস আইকনে ক্লিক করলাম। তারপর উপরে দেখতে পারবেন একটি নেক্সট বাটন, এখানে ক্লিক করবেন। তারপর আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের নামটি দিবেন। এখন যার নামে রিংটোন বানাচ্ছেন তার নামটি দিবেন। আমি যেহেতু দিয়েছিলাম সোহান ভাই, তো আমি এখান থেকে দিয়ে দিলাম সোহান ভাই। আমি এখান থেকে সোহান ভাই দিয়ে দিলাম। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন সিলেক্ট মেসার্স এল এফার্ট ইউর নেম। তারপর এখান থেকে ফোন পিক আপ, এখান থেকে দেখতে পাচ্ছেন ফোনটি পিক আপ করুন। কেউ আপনাকে ফোন করছে, তোমার একটি ফোন এসেছে, আপনার ফোনটি বেজে উঠেছে। এখান থেকে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন। এখান থেকে আপনারা নিজস্ব যে কোনো একটি বার্তা যুক্ত করতে পারেন। আমি যেহেতু দিয়েছি কেউ আপনাকে ফোন করছে, তো এখান থেকে আমি কেউ আপনাকে ফোন করছে এটি না দিয়ে তোমার একটি ফোন এসেছে আমি এটা দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন ক্যারেট নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে রিংটোনটি কিন্তু 100% নিচে ওইলেই কিন্তু ক্যারেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ক্যারেট হয়ে গেছে। এখান থেকে আপনারা প্লে করেও কিন্তু শুনতে পারবেন। এখন আপনারা ডাউনলোড করে আপনাদের গ্যালারির ফাইলে নিয়ে নেওয়ার জন্য, মানে আপনাদের ফাইল ম্যানেজারে নেওয়ার জন্য এখানে ডাউনলোড এই অপশনটিতে ক্লিক করুন। তারপর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলাম। তারপর এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তারপরে অ্যাড আসলে এখান থেকে ক্লোজ করে দিবেন। তো আমি এখান থেকে অ্যাডটি ক্লোজ করে দিচ্ছি। তারপর এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করব। তো আমি এখানে ডাউনলোড আইকনে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন ফাইল। এখন আপনার ইন্টারন্যাশনাল ফাইল মানে স্টোরেজ যে ফোন ম্যানেজার আছে এই ফাইলে কিন্তু চলে গেছে। এখন আপনারা অ্যাভেলেবেল যেভাবে রিংটোন সেট করেন আপনার মোবাইলে এভাবে সেট করতে পারবেন। তো এখান থেকে আপনারা প্লে করেও শুনতে পারবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ